সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আসলে কার্টুন ভিডিওগুলোকে এডিট করতে গিয়ে কিন্তু আমাদেরকে বিভিন্ন ধরনের সাউন্ড কিভাবে অ্যাড করতে হয়, বিশেষ করে ক্রোমাটুন অ্যাপ্লিকেশনে আপনি সাউন্ড কিভাবে অ্যাড করবেন বা ফানি ইফেক্টগুলো কিভাবে অ্যাড করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই দেখাবো। কিন্তু তো বন্ধুরা, আমরা যখন ক্রোমাটুন অ্যাপ্লিকেশন থেকে ভিডিও স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ভিডিওগুলোকে আমরা মেমোরিতে নিয়ে আসি, তখন কিন্তু সেখানে কিন্তু ভয়েস দেওয়ার কোনো অপশন থাকে না। সেটাকে কিন্তু আপনাকে কাইনমাস্টার অথবা পাওয়ার ডিরেক্টরের মাধ্যমে নিয়ে এসে কিন্তু এডিট করতে হয় এবং সেখানে আপনি নর্মালভাবে ভয়েস ইনপুট করতে পারেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সেটাই দেখাবো যে আপনি খুব সহজে কিভাবে আপনি কাইনমাস্টার ব্যবহার করে ক্রোমাটুন অ্যাপ্লিকেশনের কার্টুন ভিডিওগুলোতে আপনি ভয়েস অ্যাড করবেন কিভাবে, বা যে কোনো কার্টুন ভিডিওতে আপনি এভাবে ভয়েস অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটা সম্পূর্ণ শুরু করি। তো আজকের ভিডিওটা দেখে যদি মনে করেন যে আপনি নতুন কিছু শিখলেন, তাহলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ফিরছি ইন্ট্রোর পর। বন্ধুরা দেখুন, আমরা কিন্তু ফাইনালি চলে আসছি কোথায়, আমাদের এই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটাতে কিন্তু আমরা চলে আসছি। তো জাস্ট এখন আমরা কি করব, একটা ব্যাকগ্রাউন্ড নিব। তো জাস্ট ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার জন্য জাস্ট ডাউনলোড অপশনে আমি ব্যাকগ্রাউন্ড অনেক আগে থেকে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড নামিয়ে রেখেছি। তো জাস্ট এখান থেকে আমরা কি করব, এইটাতে ক্লিক করে দিব। তো এইটাতে ক্লিক করে দেওয়ার পর দেখুন, এখান থেকে ধরুন আমি এখান থেকে একটা ক্লিপ আপনাদেরকে ডেমো হিসাবে এডিট করে দেখিয়ে দিব। তো জাস্ট প্রথম অবস্থায় আপনাদেরকে একটা মানে কার্টুন বার্ডের একটা সাউন্ড ইফেক্ট দিয়ে দিয়ে দেখাবো বা ভয়েস দিয়ে দেখাবো, পরবর্তীতে একটা ম্যানের বা মানুষের একটা দেখাবো। তো জাস্ট ধরুন এটাকে আমি প্রথমেই ক্লিপটা জাস্ট একটা পাখির আপনি ভয়েস কিভাবে অ্যাড করবেন বা সাউন্ডগুলো কিভাবে দিবেন। দেখুন আমার ব্যাকগ্রাউন্ড নেওয়া শেষ। এখন আমরা কি করব, মিডিয়াতে ক্লিক করে এখন আমাদের যে বার্ড ক্যারেক্টারগুলো বা এই যে আপনার যে গ্রিন স্ক্রিন অ্যানিমেশনগুলো যে ডাউনলোড করা বা আপনার যে তৈরি করা যে আছে, তো জাস্ট এইগুলো এখান থেকে খুঁজে নিন। খুঁজে নেওয়ার পর দেখুন আমি এখান থেকে একটা খুঁজে নিচ্ছি। তো আপনারা কি করবেন, আপনাদের ওখান থেকে খুঁজে নেবেন। তো ধরুন আমি এখান থেকে এইটা খুঁজে নিব। তো বন্ধুরা দেখুন, এখান থেকে জাস্ট একটা আমি খুঁজে নিচ্ছি। তো জাস্ট ধরুন এই যে একটা পেয়েছি, দেখুন এখান থেকে এই যে গ্রিন স্ক্রিন ফ্রি ফুটেজগুলো এখান থেকে কালেকশন করার পর দেখুন এখান থেকে আপনারা কি করবেন, ধরুন আমি এখান থেকে এইটুকুই নিব, বাদ বাকিটুকু জাস্ট এইটুকুর কাজই করব। তো করার পর দেখুন এখান থেকে কি করবেন, এখান থেকে আপনার গল্পের প্রয়োজন বা যতটুকু দরকার সেগুলো নেবেন। নেওয়ার পর জাস্ট এখান থেকে ক্লিক করে দেখুন এই ক্রোমাকে অপশনে ক্লিক করে জাস্ট এটাকে অ্যানাবল করে দিন। দেখুন এটা কিন্তু 101% কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো দেখুন এখন এই পাখিটাকে আপনি কি করবেন, এরকম ছোট বড় করতে পারবেন। তো দেখুন আমি এটাকে এই বরাবর রাখলাম। রাখার পরে দেখুন এখন এই যে গ্রিন স্ক্রিনের যে সাউন্ড, প্রথমে আপনি কী করবেন, এই সাউন্ডটাকে মিউট করে দিবেন বা এই বন্ধ করে দিবেন। দেওয়ার পর দেখুন এই যেটাকে আমি 0 করে দিলাম। তো এখন 0 করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, এখন কি অবস্থা হয়, যখন আমি চাচ্ছি যে এখানে আমি যে নিজস্বভাবে যে গল্পের অনুসারে যে ডায়লগগুলো দেবো সেই ডায়লগগুলো এখানে অ্যাড করব। তো আপনাকে সেই ডায়লগগুলো সরাসরি আপনি এখান থেকে কাইনমাস্টারে সরাসরি ইনপুট করতে পারেন অথবা আগে থেকে রেকর্ড করে রাখতে পারেন। তো আমি দেখুন আগে থেকে রেকর্ড করে রাখছি, জাস্ট সেই একটা সাউন্ড আপনাদের দিয়ে দিচ্ছি। তো দেখুন জাস্ট এই যে সাউন্ড দেওয়ার জন্য জাস্ট আগে থেকে যদি রেকর্ড করা কোনো অডিও দিতে চান, তাহলে এই যে অডিওতে ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আপনি যে ফোল্ডারে রাখছেন সেই ফোল্ডারটাতে চলে যান। তো দেখুন আমি এখান থেকে এই যে এখান থেকে একটা অডিও আমি নিয়ে নিলাম জাস্ট ডেমো হিসাবে, এখান থেকে আমি নিয়ে নেব। তো ধরুন আমি এইটাই নিলাম, এটা আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার যে লেয়ারে কিন্তু চলে আসছে। তো দেখুন এই যে লেয়ারে কিন্তু চলে আসছে। তো এখান থেকে বাদ বাকি অংশটুকু আমি ডিলিট করে দেবো। তো দেখুন এখান থেকে আমাদের বাদ বাকি অংশগুলো ডিলিট হয়ে গেছে। দেখুন এখান থেকে কিন্তু সুন্দর করে কিন্তু এখন আপনাদের সাউন্ডটা সহ কিন্তু শুনিয়ে দিব। তো চলুন আমরা সাউন্ডটা সহ দেখি কি বলে পাখি। গিয়ে দেখে তো সুন্দর বন্ধুরা দেখুন চেহারার পাখি একটি কিন্তু অটোমেটিক টুনটুনি কিন্তু পাখি বসে আপনার আছে। মোশন গ্রাফিক্স বা হাত তখন পা নাড়ানো সহ কিন্তু ভয়েসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আপনি চাচ্ছেন যে এখানে কোনো একটা ফানি সাউন্ড অ্যাড করবেন। তো ধরুন এখানে আপনি ফানি সাউন্ড অ্যাড করবেন, এখানে নিয়ে এসে এই কার্সরটা এখানে দাঁড় করাবেন। দাঁড় করানোর পরে জাস্ট এই মিডিয়াতে ক্লিক করবেন। আবারও মিডিয়া থেকে আপনি যেখানে আগে থেকে ফানি সাউন্ডগুলো আপনি ডাউনলোড করে রাখছেন সেই ফোল্ডারে চলে যাবেন। তো দেখুন আমি সেই ফোল্ডারে চলে যাচ্ছি। তো জাস্ট দেখুন এক্সপোর্ট করে রাখছি আমি আগে থেকে। দেখুন এই যেখানে প্রচুর পরিমাণে ফানি সাউন্ড ইফেক্ট আগে থেকে রাখা আছে। তো দেখুন এই জাস্ট আমি এই সাউন্ড ইফেক্টটাই দেবো।
এটা কিন্তু আছে ভিডিও আকারে। তো জাস্ট এটা ভিডিও আকারে আছে, আমাদের দরকার শুধু অডিওটা। তা জাস্ট আমরা কী করব, নিচে দেখুন লেখা আছে এক্সট্রাক্ট অডিও। দেখুন এখানে কিন্তু অডিওটা কিন্তু এই যে দেখুন নিচে কিন্তু অডিওটা কিন্তু আলাদা হয়ে গেছে। জাস্ট এখন কী করবো আমরা, এই ডিলিট বাটন ক্লিক করলে কিন্তু ভিডিও অংশটা ডিলিট। এখন আমাদের থাকলো কি শুধু এই যে এই অডিও ক্লিপটাই কিন্তু থাকলো। জাস্ট এটার সাউন্ড আপনার ইচ্ছা মতো কমাতে বাড়াতে পারবেন। তো দেওয়ার পর দেখুন এখন আপনাদেরকে শোনাই, এই যে এইভাবে কিন্তু ফানি সাউন্ড ইফেক্টগুলো অ্যাড করে দিবেন দেখুন। তো এইভাবে সব শেষে আপনার কাজ করা হয়ে গেলে, সাউন্ড এডিটের কাজ করা হয়ে গেলে, আপনি এখান থেকে চাইলে পারে এই ভয়েস চেঞ্জারে গিয়ে আপনি যে কোনো ধরনের দেখুন এই যে ভলিউম ভয়েস চেঞ্জার এখানে আসবেন। আসার পর দেখুন এখানে প্রচুর পরিমাণে যে কিডসের সাউন্ড, ফানি সাউন্ড, কিড, ম্যান, ট্রিল, রেডিও, প্রচুর পরিমাণে যে দেখুন ওমেন, হাই, ল সবগুলো ক্যারেক্টার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন ভয়েস চেঞ্জার অপশনে এসে। তো জাস্ট আমার যেহেতু আর্টিস্টকে দিয়ে ভয়েস দেওয়া, জাস্ট আমি এটা চেঞ্জ করার প্রয়োজন হচ্ছে না। তো জাস্ট আমরা কী করবো, এখন এটাকে রেন্ডার দিব। জাস্ট রেন্ডার দিলে কিন্তু আমাদের কাজটা শেষ হয়ে যাবে। দেখুন এখান থেকে রেন্ডার দিলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনার সাউন্ডগুলো বা আপনার এডিটগুলো কিন্তু আপনি করতে পারবেন। যে আসলে কাইন মাস্টারে কীভাবে করতে হয় অনেকে কিন্তু যারা বেসিক লেভেলের তারা কিন্তু জানেন না। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে কিন্তু এই সাউন্ডগুলো অ্যাড করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু মানুষের ক্যারেক্টার হোক বা আপনার পাখির ক্যারেক্টার হোক, সেম একইভাবে কিন্তু ভয়েসগুলো আপনারা সরাসরি এইখান থেকে সরাসরি স্টার্ট করে রেকর্ড করবেন।